بسم الله الرحمن الرحيم ياسين الله আমাদেরকে পরীক্ষা করবেন পাঁচটি বিষয় দিয়ে কয়টি বিষয় জোরে বলেন পাঁচটি বিষয় পাঁচটি জিনিস দিয়ে আল্লাহ আমাদেরকে পরীক্ষা করবেন বলে আরো জিনিস কি নাই বলে হ্যাঁ আছে কিন্তু মৌলিক বিষয় এই পাঁচটাই আরো যা আছে এগুলাই এই পাঁচটারই শাখা প্রশাখা এই পাঁচটা কি الله বলতেছেন ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফ অবশ্যই অবশ্যই আমি আল্লাহ পরীক্ষা করব ভয় দিয়ে দুনিয়ার ভয় দেখাইয়া আমি আল্লাহ তোমাদেরকে পরীক্ষা করব কখনো ইসরায়েলের ভয় আসবে কখনো মায়ানমারের ভয় আসবে কখনো কখনো ইন্ডিয়ার ভয় আসবে কখনো চীনের ওই ঘরের ভয় আসবে আমি আল্লাহ তোমাদেরকে ভয় দিয়ে পরীক্ষা করব এই দুনিয়ার ভয়কে যদি জয় করতে পারো আমি আল্লাহ জানায় দিলাম তোমার সুসংবাদ দিয়ে দিলাম উলাইকা আলাইহিম সালাওয়াতুম মির রাব্বিহিম ওয়া রাহমা আমি আল্লাহর পক্ষ থেকে সর্বদার জন্য রহমত এবং অনুগ্রহ ওয়া উলাইকা হুমুল মুহতাদুন আমি আল্লাহ নিজে সার্টিফিকেট দিচ্ছি তুমি হেদায়েত প্রাপ্ত বান্দা চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا خصوصا على سيد المتقين والأبرار صاحب النبي في الغار والمزار أفضل الصحابة بالتحقيق خليفة النبي بلا فصل إمامنا أبي بكر الصديق وعلى الناطق بالصواب والعادل بالكتاب إمامنا بالحق عمر بن الخطاب وعلى صاحب الحياء وناشر الفرقان الشهيد المظلوم حين تلاوة القرآن إمامنا عثمان بن عفان وعلى صاحب السيف والقضاء وناشر العلم والهدى أسد الله الغالب إمامنا علي بن أبي طالب رضي الله تعالى عنهم أجمعين أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين الذين إذا أصابتهم مصيبة قالوا إنا لله وإنا إليه راجعون أولئك عليهم صلوات من ربهم ورحمة وأولئك هم المهتدون قال سيدنا رسول الله صلى الله عليه وسلم من يرد الله به خيرا يصب منه او كما قال عليه الصلاة والسلام صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين والحمد لله رب العالمين شكرا محبة الشهد نبي جير شانه درو شريف پڑي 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 اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد
اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم ہر لحظہ مومن کی نئی شان و نئی آن ہر لحظہ مومن کی نئی شان و نئی آن گفتار میں کردار میں اللہ کی برہان گفتار میں کردار میں اللہ کی برہان قہاری غفاری قدوسی جبروت قہاری غفاری قدوسی جبروت یہ چار عناصر ہو تو بنتا ہے مسلمان یہ چار عناصر ہو تو بنتا ہے مسلمان ہمسائے جبریل امی بندہ خاکی ہمسائے جبریل امی بندہ خاکی ہے اس کے نشیمن نہ بخارا نہ بدخشان ہے اس کے نشیمن نہ بخارا نہ بدخشان تو ذکر کر لا الہ إلا الله لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله تیرے محبوب کی یا رب تیرے محبوب کی عرب شباہت لے کے آیا ہوں حقیقت اس کے تو کر میں صورت لے کے آیا ہو نعزمت لے کے آیا ہو نشوقت لے کے آیا ہو نعزمت لے کے آیا ہو نشوقت لے کے آیا ہو محبت لے کے آیا ہو محبت لے کے آیا ہو لا الہ الا اللہ لا الہ الا اللہ محمد رسول اللہ صلی اللہ علیہ وسلم الحمدللہ اللہ جل جلالہ و عم نوالہ دربارے لاکھ کوٹی شکریہ دائی کری جے مہان رب کریم اما در کے الش پور صالح پور جامع مسجد ادوگے آیو جی تو برشک واج محفیلے رب کائنات رب کریم اما در کے اشبار و بشبار توفیق دان کرے چھن সেই জন্য সবাই অন্তরের অন্তঃস্থল থেকে শুকরিয়া আদায় করি চিৎকার দিয়ে বলি আলহামদুলিল্লাহ আওয়াজটা মনমতো হয় নাই আওয়াজটা মরমরা মানে বিড়ালের মতো আস্তে হয়ে গেছে মুসলমানের আওয়াজ বিড়ালের মতো না সিংহের মতো ঠিক না বেঠে চিৎকার দিয়ে বলি আলহামদুলিল্লাহ এই সাউন্ডটা আপনাদের থেকে আমি চাই পাবো তো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ তিমুরে গেছে জোরে বলেন ইনশাআল্লাহ মুহতারাম হাজেরিন আমি আপনাদের সামনে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনুল করিমের মধ্যে বলেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম বিসমিল্লাহির রহমানির রহিম وَلَنَبْلُوَنَّكُمْ بِشَيْءٍ مِّنَ الْخَوْفِ وَالْجُوعِ وَنَقْصٍ مِّنَ الْأَمْوَالِ وَالْأَنفُسِ وَالثَّمَرَاتِ وَبَشِّرِ الصَّابِرِينَ الله বলেন وَلَنَبْلُوَنَّكُمْ অবশ্যই অবশ্যই আমি আল্লাহ তোমাদেরকে পরীক্ষা করব
বলতেছেন কে কি করবেন পরীক্ষা অবশ্যই অবশ্যই আমি আল্লাহ তোমাদেরকে পরীক্ষা করব কেন পরীক্ষা করবে বলে আল্লাহ আমাদেরকে জান্নাত থেকে বের করে দিয়েছেন জান্নাত চির শান্তির জায়গা জান্নাত চির সুস্থতার জায়গা জান্নাত চির যৌবন ধরে রাখার জায়গা জান্নাত চির দিন থাকার জায়গা জান্নাতে কখনো মরণ আসবে না এমন জায়গার নাম কি জোরে বলেন জান্নাত মুহতারাম হাজিরিন এমন জান্নাত আমি আল্লাহ যদি তোমাদেরকে পরিশ্রম সারাই দিয়ে দেই হযরত চলে আসছে না আসছে হযরত আচ্ছা বলেন আলহামদুলিল্লাহ আজকের মাহফিলের মধ্যমণি হযরতুল আলাম হযরত মাওলানা মুফতি বশির আহমদ সাহেব বিবাড়িয়া দামাত বরকাতুল আলিয়া হযরত চলে আসছেন বলেন আলহামদুলিল্লাহ মুহতারাম হাজিরিন তো বলতেছিলাম আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যেই জান্নাত দিবেন বলে এত সহজেই যদি তোমরা জান্নাত এত নাজ নিয়ামত ওয়ালা জান্নাত পাওয়া যাও তাহলে তোমরা এই নিয়ামতের শুকরিয়া আদায় করবা না এই জান্নাতের নিয়ামত তোমরা অনুধাবন করতে পারবা না মনে করবা এমনি সবকিছু এমন জান্নাতে যে মনে মনে চাইলেই যে পাওয়া যায় জান্নাতের ফল ঝুলে মনে মনে বলবে ফল খাবো আল্লাহ বলেন উতুফুহা দানিয়া ওই ফল হাতের সামনে এসে যাবে তো এরকম যে হবে এটা যদি শুরুর থেকেই হয় মনে করবা মনে হয় জান্নাত মানে আমাদের জীবনটা এরকমই শান্তির জীবন ও শান্তি তখন আর শান্তি মনে হইব না এই জন্য জান্নাতের নাজ নিয়ামত অনুধাবন করার জন্য আমি আল্লাহ তোদেরকে একটু কষ্ট দিব এক দুই নাম্বার এত সুখের জান্নাত পাইতে চাইলে একটু কষ্টের মাধ্যমে এই জান্নাতকে খুঁজে নিতে হবে আমি আল্লাহ তোমাদেরকে কষ্টের একটা জায়গা দুনিয়াতে পাঠালাম এই জায়গার মধ্যে ধাপে ধাপে বিপদ আসবে ধাপে ধাপে কষ্ট আসবে ধাপে ধাপে মুসিবত আসবে এই মুসিবতে যে সাকসেসফুল হবে আমি আল্লাহ তাকে আবার আগের জায়গায় নিয়ে বসায় দিব এই মুসিবত যে আসবে এই মুসিবতটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন পরীক্ষা মুসিবতটা কি বলতেছেন বলেন পরীক্ষা আল্লাহ আমাদেরকে পরীক্ষা করবেন পাঁচটি বিষয় দিয়ে কয়টি বিষয় জোরে বলেন পাঁচটি বিষয় পাঁচটি জিনিস দিয়ে আল্লাহ আমাদেরকে পরীক্ষা করবেন বলে আরো জিনিস কি নাই বলে হ্যাঁ আছে কিন্তু মৌলিক বিষয় এই পাঁচটাই আরো যা আছে এগুলাই এই পাঁচটারই শাখা প্রশাখা এই পাঁচটা কি আল্লাহ বলতেছেন ওয়ালানাব্লুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফ অবশ্যই অবশ্যই আমি আল্লাহ পরীক্ষা করব ভয় দিয়ে দুনিয়ার ভয় দেখাইয়া আমি আল্লাহ তোমাদেরকে পরীক্ষা করব কখনো ইসরায়েলের ভয় আসবে কখনো মায়ানমারের ভয় আসবে কখনো কখনো ইন্ডিয়ার ভয় আসবে কখনো চীনের ওই ঘরের ভয় আসবে আমি আল্লাহ তোমাদেরকে ভয় দিয়া পরীক্ষা করব এই দুনিয়ার ভয়কে যদি জয় করতে পারো আমি আল্লাহ জানায় দিলাম তোমারে সুসংবাদ দিয়া দিলাম উলাইকা আলাইহিম সালাওয়াতুম মির রাব্বিহিম ওয়া রাহমাহ আমি আল্লাহর পক্ষ থেকে সর্বদার জন্য রহমত এবং অনুগ্রহ বা উলাইকা হুমুল মুহতাদুন আমি আল্লাহ নিজে সার্টিফিকেট দিচ্ছি তুমি হেদায়েত প্রাপ্ত বান্দা চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ মুমিন কোন দুনিয়ার পরাশক্তিকে ভয় করে না জোরে বলেন মুমিন ভয় করে কাকে আল্লাহকে আল্লাহকে যারা ভয় করছে আল্লাহর না আল্লাহ তাদের নাম স্বর্ণক্ষরে লিখে দিছে আল্লাহকে ভয় করছে দুনিয়ার আর কোনো পরাশক্তিকে ভয় করেন নাই হযরত সিদ্দিক আকবর আল্লাহ তার নাম স্বর্ণক্ষরে লিখে দিছেন আল্লাহকে ভয় করছেন হযরত ওমর দুনিয়ার কোনো পরাশক্তিকে ভয় করেন নাই এই জন্য আল্লাহ তার নাম স্বর্ণক্ষরে লিখে দিছেন আল্লাহকে ভয় করছেন সাহাবায়ে কেরাম এই জন্য তাদের নাম আল্লাহ স্বর্ণক্ষরে লিখে দিছেন আমরা সম্মানের সাথে শ্রদ্ধার সাথে তাদের নাম বলি এবং তাদের নাম বলার পর দোয়া করি আর যারা নাকি আল্লাহকে ভয় পায় নাই দুনিয়ার পরাশক্তিকে ভয় পাইছে এই ভয় পাইছে ঈমান আনলে লোকে কি বলবে ঈমান আনলে মানুষ কি বলবে মানুষ আমার বদনাম করবে এই ভয় পাইছে ঈমান আনলে আমার জাতির চুলকানি হয় আমার জাতি চুলকানি খাবে আমার জাতির আর আমার জাতি আর মাথা উঁচু করে দাঁড়াইতে পারবে না ঈমান আনলে আমার গোত্রের বদনাম হবে এই ভয়ে যারা দুনিয়ার ভয় পাইছে আল্লাহকে ভয় করে নাই তাদের নাম এমন আল্লাহ বানায় দিছে কোন কাফেরও আর আবু জাহেল নাম নিজের সন্তানের নাম আবু জাহেল রাখে না
কোন কাফের মুশরিক নিজের সন্তানের নাম উতবা রাখে না সাইবা রাখে না আবু লাহাব রাখে না বলে এমন নিকৃষ্ট আল্লাহ বানায় দিছে ওরা মারা যাওয়ার পরে ওদের বাড়িগুলো আল্লাহ টয়লেট বানিয়ে দিছে সম্মান না অসম্মান কি কোন জিনিসকে ভয় করার কারণে এই অসম্মান আল্লাহকে ভয় করার কারণে কারণে না দুনিয়াকে ভয় করার কারণে তাহলে বলেন দুনিয়াকে ভয় করা যাবে ভয় করতে হবে একমাত্র কাকে আল্লাহ দুনিয়ার কোনো ভয়কে ভয় করা যাবে না এজন্যই তো আমাদের আকাবির আমাদের বুজুর্গানে কেরামদের জীবনে অনেক ধরনের ভয় আসছে পাতিল পরাশক্তিরা তাদেরকে ভয় দেখাইতো এই ভয়ে তারা কখনো কাবু হন নাই তারা তাদের ঈমানকে হেফাজত করেছেন আমাদের আকাবির হযরত শেখুল হিন্দ মাহমুদুল হাসান দেওবন্দির ঘটনাটা বলি তাহলে বুঝে আসবে আমাদের আকাবিররা ঈমানকে কেমন ভাবে হেফাজত করেছেন দুনিয়ার ভয়কে কেমন ভাবে জয় করেছেন হযরত শেখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি উনিকে উনি দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার প্রথম ছাত্র দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার প্রথম উস্তাদের নাম কি দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার প্রথম উস্তাদের নাম হযরত মোল্লা মাহমুদ রহমাতুল্লাহ আলাইহি প্রথম মুহতামিমের নাম হযরত কাসিমুল খাইরাত ওয়াল উলুম কাসিম নানুতবি রহমাতুল্লাহ আলাইহি قاسم ثانی تھا اور ذل ولی اللہ تھا قاسم ثانی تھا اور ذل ولی اللہ تھا وہ خدا کے سرزمین میں حجت اسلام تھا وہ خدا کے سرزمین میں حجت اسلام تھا کارو زبان جنو بند تھکے نا چتکار دیا بولی اللہ اکبر اللہ حضرت قاسم نانوتوی رحمت اللہ علیہ دار العلوم دیم والبدرہ سر پرتھم محتمیم প্রথম উস্তাদ হযরত মোল্লা মাহমুদ রহমাতুল্লাহ আলাইহি প্রথম ছাত্রের নাম শেখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি রহমাতুল্লাহ আলাইহি শেখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি রহমাতুল্লাহ আলাইহি ইংরেজদের বিরুদ্ধে ফতোয়া দিলেন যে এই মুহূর্তে আমাদের জন্য ভারতবর্ষের মুসলমানদের জন্য ইংরেজদের সাথে লেনদেন করা সম্পূর্ণভাবে হারাম এই ফতোয়া যখন দিলেন ইংরেজরা বলে কার এত বড় সাহস আমাদের বিরুদ্ধে ফতোয়া দেয় পরে ধইরা গ্রেফতার করো আল্লাহু আকবার এক বুড়ার ফতোয়ায় ইংরেজদের টনক নইড়া উঠে ইংরেজদের হৃৎপিণ্ড কাইপা উঠে ইংরেজদের ব্যবসায় ধসনামা শুরু হয় আল্লাহু আকবার হযরত শেখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দিকে গ্রেফতারের পরোয়ানা জারি করে হযরতকে যখন গ্রেফতার করে নিয়ে যাবে ওনার একজন ছাত্র ছিল তার নাম হলো আউলাদে রাসূল কুতবে আলম হযরত সৈয়দ হুসাইন আহমদ মাদানী রহমাতুল্লাহ আলাইহি ওই ছাত্রের বয়স তখন ছিল 12 থেকে 14 বছরের বাচ্চা ওই 12 থেকে 14 বছরের বাচ্চা বলে উস্তাদ আপনি জেলখানায় যাবেন আমি বাড়িতে বসে বসে আঙ্গুল চুষবো হযরত এটা তো হইতে পারে না আপনার সাথে আমাকেও নিয়ে চলেন হযরত শেখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি বলেন বাবা ওরা আমারে জেলখানার মধ্যে নিয়ে পিটাবে আমার রক্তাক্ত করবে আমার দেহকে ক্ষতবিক্ষত করবে কিন্তু এতে আমার কোনো দুঃখ থাকবে না কিন্তু তুমি কে জানো নি কয় তুমি কে তুমি হলা হাদি কুল ফখর রাসূল ইমামুল আম্বিয়া সাইয়্যিদুল আম্বিয়া সাইয়্যিদুল খালায়েক আহমদ মুজতাবা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশের সন্তান তোমার গায়ের মধ্যে নবীজির রক্ত প্রবাহমান তুমি যে তোমার গায়ের মধ্যে যদি ওরা ওই ব্রিটিশরা কোন ফুলের টুকা দেয় আমি উস্তাদ শেখুল হিন্দ এটা দেখে সহ্য করতে পারবো না ছাত্র উস্তাদকে যেমন মহব্বত করে উস্তাদও ছাত্রকে ওইরকমই মহব্বত করে কয় না তোমার যাওয়ার দরকার নাই কিন্তু ছাত্র কান্না আরম্ভ করছে পুলিশের কাছে যায় বলতেছে ও পুলিশ ভাইরা আমার উস্তাদকে জেলখানায় নিয়ে যাবেন আমার একটু নিয়ে চলেন না আমি ছোট মানুষ আমার নিলে আপনাদের তেমন কোনো খরচ হবে না আমার একটু নিয়ে চলেন না আরে কয়জন সন্তান নিজের বাপের জন্য বলে যে আব্বারে জেলখানায় নিবেন আমার সাথে নিয়ে চলেন না আপন সন্তান তো বাবার জন্য বলে না কিন্তু ছাত্র উস্তাদকে এতটাই মহব্বত করেন এই মহব্বতের নজির রেখে গেছেন আমাদের জন্য যে আমাদের জন্য এটা শিক্ষা মুরব্বীদেরকে যখন মহব্বত করবা আল্লাহর জন্য যখন এই মহব্বত হবে এই মহব্বতের মধ্যে যেন দুনিয়ার কোনো পরাশক্তির ভয় কাজ না করে একমাত্র আল্লাহর মহব্বত আর ভয়ের কারণেই ওই মুরব্বীদেরকে যেন মহব্বত করা হয় তা না হইলে এতটুক বাচ্চা আমরা ওই সময় 12-13 বছর বয়সে পুলিশরে দেখলে পেশাব করে দিতাম এমন অবস্থা পুলিশরে দেখলে থরথর করে কাঁপতো জেলখানা তো বহু দূরে থাক সেখানে এইটুকু বাচ্চা 12-13-14 বছরের বাচ্চা ও বলে কি আপনার আপনারা আমারে জেলখানায় নিয়ে যান গ্রেফতার করেন স্বেচ্ছায় কারাদণ্ড সুবহানাল্লাহ পুলিশরা বলতেছে
জাহে মিয়া তুমি তো তোমার ব্যাপারে তো গ্রেফতারি পরোয়ানা জারি হয় নাই, তুমি তো কোনো অপরাধ করো নাই, তুমি থাকো। ধমক দিয়ে বসায় দিয়া উস্তাদকে জাহাজের মধ্যে নিয়ে রওনা দিয়ে দেয়, উত্তাল তরঙ্গমালা সাগরের মধ্যে রওনা দিয়ে দেয় জাহাজ। জাহাজ রওনা দেওয়ার পর ছাত্র গলা কাটা মুরগির মতো ছটফট করে আর আল্লাহকে বলে, আল্লাহ তুমি আমারে বুদ্ধি শিখাই দাও, উস্তাদের জাহাজ আমি কেমনে ধরবো। ও মাওলানা করিম রে আল্লাহ তুমি নাকি মজলুমের দোয়া কবুল করো, আল্লাহ আমি তো মজলুম, আমি দোয়া করতেছি আমার উস্তাদের সাথে আমি জেলখানায় যাব। ও মাওলানা করিম রে উস্তাদের সাথে জেলখানায় না গেলে খাদেম সারা আমার উস্তাদের বড় কষ্ট হয়, আল্লাহ উস্তাদের কোনো ছেলে তার সাথে যাবে না, উস্তাদের কোনো বিবি তার সাথে যাবে না, আল্লাহ আমি যদি তার সাথে যাইতে পারি তার সেবা শুশ্রূষা করতে পারবো, তাছাড়া জানি না আমার উস্তাদকে ওরা নিয়ে মেরে ফেলে কিনা। ও মাওলানা করিম রে যদি বাড়িতে বসে শুনি আমার উস্তাদকে ওরা শহীদ করে ফেলেছে হয়তো আমি আর ওই দিন দুনিয়ায় থাকতে পারবো না, কলিজা ফাইটা মারা যাব। ও মাওলানা করিম রে উস্তাদের সামনে থাকলে পেরেশানি আর পেরেশানি, উস্তাদের থেকে দূরে থাকলে পেরেশানি আর পেরেশানি, অন্তত কাছে থাকলে পেরেশানি মুক্ত হওয়া যাবে। আল্লাহ উস্তাদের ওই জাহাজ কিভাবে ধরবো আমাদের তরিকা শিখাই দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন সেকেন্ডের মধ্যে দোয়া কবুল করলেন, আল্লাহ বুদ্ধি শিখাই দিলেন উস্তাদের জাহাজ ধরার জন্য। উত্তাল তরঙ্গমালার মধ্যে হযরত সাইয়্যেদ হুসাইন আহমদ মাদানি সাগরের মধ্যে ঝাঁপ দেয়। আল্লাহু আকবার, উত্তাল তরঙ্গমালার মধ্যে উস্তাদের জন্য ঝাঁপ দেয় এমন মহাব্বত একমাত্র কওমি মাদ্রাসার ছাত্ররাই তাদের উস্তাদের জন্য দেখাইতে পারবে। মাফ করবেন, রাগ করবেন না ও স্কুল কলেজের ভাইরা, আপনারাও জানেন আপনাদের এমন কোন ক্লাসমেট নাই যে উস্তাদকে এতটা মহাব্বত করে, আসেনি নাই মেরে মোহতারাম ভাইও? তো আপনাদের উস্তাদের মহাব্বত কেমন মাইন্ড করবেন না, বোঝানোর জন্য বলি। সেটা হলো কয়েকদিন আগে একটা ভিডিও দেখলাম, ভিডিওর মধ্যে দেখলাম কলেজের এক ছাত্র পরীক্ষায় খাতা নকল করতেছে, এই পরীক্ষায় খাতা নকল করতেছে তো উস্তাদ স্যার মাস্টার সাহেব দেখে নিয়ে গেছে খাতা, নিয়ে যাওয়ার পর ছাত্রটা উইঠা মাস্টার সাহেবের গালের মধ্যে থাপড়ানো আরম্ভ করছে। সুবহানাল্লাহ ভাই, একটু বাতাসের ব্যবস্থা। তাহলে বলেন যে শিক্ষা শেখানোর পর উস্তাদকে সম্মান করা শিখায় না, সেই শিক্ষা শেখানোর পর মা বাবাকে কিভাবে সম্মান করবে? এরা তো মা বাবার, এরাই তো মা বাবাকে বৃদ্ধাশ্রমে ফেলায় রেখে আসে, ঠিক না ভাই? ঠিক, বৃদ্ধাশ্রমে যান জিজ্ঞাসা করবেন আপনাদের সন্তানরা কি, কেউ বলবে ডাক্তার, কেউ বলবে ডক্টর, কেউ বলবে ব্যারিস্টার, কেউ বলবে ইঞ্জিনিয়ার, কেউ বলবে নেতা, কেউ বলবে কোটিপতি, কিন্তু কেউ বলবে না কারো সন্তান হাফেজে পড়ান। আপনি যদি জিজ্ঞাসা করেন আপনাদের কি কারো সন্তান হাফেজ নাই, তারা বলবে আহারে এটাই তো বড় দুঃখ, একটা সন্তান বেশি লাভের আশায়, দুনিয়ার বেশি লাভের আশায় ডাক্তার ডক্টর ব্যারিস্টার ইঞ্জিনিয়ার বানাইলাম, তো একটা সন্তানরে যদি একটু মাদ্রাসায় পড়াইতাম ওই ছেলেটা অন্তত আমাকে এই বৃদ্ধাশ্রমে ফেলাইয়া রাখতো না, নিজে খায়া না খায়া হইলেও ওর খাটের পাশে আমার জন্য একটু জায়গা করে দিত, নিজে অভাবে থাকতো কিন্তু বাপ মারে কষ্ট রাখতো না। কেন? কারণ ও জানে ও যদি মা বাবারে কষ্ট দেয় ওর সারা জীবনের শিক্ষা ওরে জান্নাতে নিতে পারবে না, মা বাবার দোয়া ওরে জান্নাতে নিয়ে যাবে। এটা ও জানে যে আমি যে জান্নাতের জন্য পড়ালেখা করছি সেই জান্নাত তো আমার মায়ের পায়ের নিচে, এই জন্য মাকে কষ্ট দেওয়া যাবে না। এবার এই জন্য বলি ভাই, সন্তানকে যদি সত্যিকারের মানুষ বানাইতে চায়, দুনিয়াতে সন্তানের উপকার চাই, আখেরাতে সন্তানের হাত ধরে জান্নাতে যেতে চাই, ইনশাআল্লাহ সন্তানদেরকে মাদ্রাসায় ভর্তি করাবো। কারা কারা নিয়তটা করতে পারবেন? আল্লাহু আকবার বলে দুই হাত আল্লাহকে দেখ, পাক্কা ওয়াদা ইনশাআল্লাহ যুবক ভাইরা ইনশাআল্লাহ, আল্লাহ তুমি কবুল করো বলি আমিন। হাত নামা। উস্তাদের জন্য এমন নজির, এই জন্য এক কালজয়ী ইতিহাস। হযরত হুসাইন আহমদ মাদানি উত্তাল তরঙ্গমালার মধ্যে ঝাঁপ দেয়, হযরত শেখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি দেখা গলা ফাটা এক চিৎকার দিয়া পুলিশদেরকে বলতেছে, ও আমার পুলিশ ভাইরা তোমাদের সাথে আমি অন্যায় করছি কিন্তু আমার এই বাচ্চাটা তো কোনো অন্যায় করে নাই, এই বাচ্চাটাকে একটু আমার সাথে নিয়ে গেলে তো তোমাদের তেমন কোনো ক্ষতি হবে না, নিয়ে নাও। পুলিশ ভাইদের মায়া লাগে গেল, পুলিশের ব্রিটিশের পুলিশদের মায়া লাগে গেল, হযরত হুসাইন আহমদ মাদানিকে জাহাজের মধ্যে উঠায় নেওয়া হলো। এই পুলিশ ভাইদের মায়া, এই ব্রিটিশদের মায়া, পুলিশ ভাই বললাম, ওদেরকে ভাই বলা উচিত না, এই বাংলাদেশের পুলিশ না ওই ব্রিটিশদের পুলিশ, এই ব্রিটিশরা মায়া করলো হযরত হুসাইন আহমদ মাদানিকে। এই মায়া ওদের জন্য ক্ষতি নাকি লাভ? ক্ষতি হইছে মিয়া, এই মায়া ওদের জন্য ক্ষতি হইছে। কেন জানেন? শুনেন, গণকে ফেরাউনে বললো, এই এখন থেকে যত শিশু আসবে একটু
চোখ কান খোলা রাখো কেন কয় এর মধ্যে এমন একটা শিশুর জন্ম হবে যেই শিশু তোমার রাজত্ব ধ্বংস করে দিবে ফেরাউন কইলো হ্যাঁ সত্যি নি কয় হ্যাঁ এই সৈন্যবাহিনীর আসুন তোদের সাথে পরামর্শ আছে কি পরামর্শ কয় আজকে থেকে বনি ইসরায়েল থেকে যত শিশু হবে সবাইরে মারবি সবগুলারে জীবন্ত মেরে ফেলবি জীবন্ত কবর দিবি আচ্ছা ঠিক আছে একটা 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 করে মারে মারার পরে কয়দিন পরে হযরত মুসা আলাইহিস সালাম আসে আসার পরে গোপনে গোপনে হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কে তার মা পালা আরম্ভ করে কিন্তু যখন বেশি দিন গোপন রাখা সম্ভব নয় বুঝা ফেললেন যে আমার ঘর তল্লাশি করবে আল্লাহকে বলেন আল্লাহ এখন কি করব আল্লাহ বুদ্ধি শিখিয়ে দিলেন একটা বাক্সের মধ্যে মুসারে ঢুকাও বাক্সটা পানির মধ্যে ছেড়ে দাও পানির মধ্যে ছেড়ে দেওয়া হয় ওই পানিকে আল্লাহ ভাসায়া ভাসায়া ফেরাউনের স্ত্রী বিবি আসিয়ার যে পারিবারিক পার্ক এই পার্কের পাশে ওই বাক্সকে আল্লাহ এনে দিলেন ভাষায় ভাষায় আইনা দিলেন আইনা দেওয়ার পরে বাক্সটা হযরতে বিবি আসিয়া খোলার পরে ভিতর থেকে বাচ্চা বের করার পরে এত মায়া লাগতেছে ফেরাউনে বললেন ফেরাউন ওগো আমার স্বামী এই বাচ্চাটাকে আপনি মাইরেন না জীবনে তো কত বাচ্চারে মারছেন এই বাচ্চাটারে মাইরেন না ওই সময় মারার সময় 90,000 শিশুকে যেই ফেরাউন মারে সেই ফেরাউন এক বাচ্চারে মারতে তো ব্যাপারই না মায়া লাগার কথাই না কিন্তু ফেরাউন উপরে উপরে কয় আরে না আইন করে ফেলছি না মারার কিন্তু ভিতর ভিতরে কয় আইন যতই করছি বাচ্চাটার জন্য মায়া লাগতেছে ভিতরে ভিতরে কি কয় আইন যতই করছি কিন্তু বাচ্চাটারে আমার মারতে মনে চাইতেছে না মহতারাম হাজরিন এই যে এখানে মায়া করছে এটা ফেরাউনের ক্ষতি হইছে না লাভ হইছে ক্ষতি হইছে আল্লাহু আকবার ওরা হযরত হুসাইন আহমদ মাদানিকে উঠায় নেয় যেই ব্রিটিশটা 50 লাখ আলেমরে শহীদ করছে কয় লাখ হুজুররা আমাদের জন্য কি করছে খালি করছে আওয়ামী লীগ আর বিএনপিরা হুজুররা কিচ্ছু করে নাই হুজুররা দেশ স্বাধীন হওয়ার আগেই ব্রিটিশ বিরোধী আন্দোলনে যুদ্ধ করার শুরুতেই 1857 সালে হুজুরদেরকে মারা হয় 50 লাখ আলেমকে ফাঁসির মধ্যে ঝুলানো হয়েছে এগুলা তো স্কুল কলেজের ইতিহাসের মধ্যে লেখা থাকবে না এগুলা পড়াবে না কেন জানেন এগুলা পড়ালে আমাগো গম চুরি বন্ধ হয়ে যাবে আমাগো নেতাগো টিন চুরি তেল চুরি আলু চুরি পেঁয়াজ চুরি রাতের মোট চুরি বন্ধ হয়ে যাবে সব হুজুরদের পিছনে ছুটবে এই জন্য এরা আর এগুলো লেখে নাই তোমরা না লেখো না লেখো উলামায়ে কেরামদের সাথে আমরা আগেও ছিলাম এখনো আছি ভবিষ্যতেও থাকবো ইনশাআল্লাহ মেরে মোহতারাম ভাই তো বলতেছিলাম হযরত শেখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি এবং হুসাইন আহমদ মাদানিকে মালটা নিয়ে গ্রেফতার করা হয় ওই মালটায় 3 বছরের উপরে এই উস্তাদ এবং সাগরেদ ওই মালটার জীবন কাটায় মালটার ভিতরে জীবন কাটান ওই সময় সর্বপ্রথম যখন জেলের মধ্যে ঢুকানো হয় ইংরেজের ওই জায়গার পুলিশের প্রধান আয়েশা বলতেছে এ মিয়া তোমার নাম কি মাহমুদুল হাসান কয় হ্যাঁ আমার নাম মাহমুদুল হাসান কয় তুমি আমাদের বিরুদ্ধে ফতোয়া দিছো কয় হ্যাঁ আমি তোমাদের বিরুদ্ধে ফতোয়া দিছি কয় তাহলে শোনো আমাদের বিরুদ্ধের ফতোয়া যদি তুমি উড্ড না করো তাহলে শুনে নাও আমরা জেলখানার মধ্যে থেকে একটা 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 করে শাস্তি তোমার উপর প্রয়োগ করব আর যদি আমাদের পক্ষে ফতোয়া দাও তোমারে আমরা নেতা বানায় দিব ওঢেল সম্পত্তির মালিক বানায় দিব আর যদি আমাদের পক্ষে ফতোয়া না দাও শুনে নাও আমরা তোমাকে এমন এমন শাস্তি দিব যা কখনো তুমি কল্পনাও করতে পারো নাই এই কথা শুনে না কে আছে যে ভয় পাবে না কে আছে যে ভয় পাবে না যে জেলখানায় আমারে এত এত শাস্তি দিবে যে শাস্তি নাকি আমি কল্পনাও করি নাই এই শাস্তির কথা শুনে না কে আছে যে ভয় পাবে না কিন্তু আল্লাহওয়ালা যারা মুমিন বান্দা যারা নবীর সত্যিকারের আশেক যারা আল্লাহ পাকের খাস বান্দা যারা এরা দুনিয়ার ভয়কে ভয় মনে করে না দুনিয়ার ভয়কে পরীক্ষা মনে কইরা ওই পরীক্ষায় তারা সাকসেসফুল হওয়ার অপেক্ষায় থাকে হযরত শেখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি বলেন আলহামদুলিল্লাহ আজীব অবস্থা আমরা তোমাকে মারার হুমকি দেই আর তুমি বলো কি আলহামদুলিল্লাহ কাহিনী তো বুঝলাম না কাহিনী বুঝলাম না কাহিনী কি ভেঙে বলো তুমি আলহামদুলিল্লাহ বললা কেন হযরত শেখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি বলেন আলহামদুলিল্লাহ কেন বললাম শোনো তুমি তো আমাকে পিটাইবা এই কথা বলতেছো তুমি তোমার শাস্তি দিবে এই কথা বলতেছো তুমি তোমার শাস্তির পরীক্ষা করো আর আমিও আমার ইমানের পরীক্ষা করি দেখি আমার ইমানটা ভয়ের কাছে হাইরা যায় কিনা দুনিয়ার পরাশক্তির কাছে হাইরা যায় কিনা যদি আমি এখানে না হাইরা সাকসেসফুল হই তাহলে আল্লাহ পাকের ওই সুসংবাদ আমার জন্যই আল্লাহ আমাকে বলবেন কি বলবেন ওয়া উলাইকা হুমুল মুহতাদুন তারাই হেদায়েত প্রাপ্ত মান্দা
আর আমি যদি এই ভয়কে জয় করতে পারি তাহলে আমি হব হেদায়েত প্রাপ্ত বান্দা আর যদি ভয়কে জয় করতে না পারি আমার জায়গা হয়তো আবু জাহেলের সাথে চলে যাবে হয়তো উতবার সাথে চলে যাবে এইজন্য তুমি আমাকে যত পারো ভয় দেখাও আল্লাহ পাকের জাত ও ইজ্জতের কসম করে বলি ওই ভয়ে আমাকে দেখায় কোনো কাজ হবে না আমি ভয়কে জয় করে পরীক্ষায় সাকসেসফুল হব ওই ভয়কে জয় করে আমি পরীক্ষায় সাকসেসফুল হব বললেন কে জোরে বলেন হযরত শেখুল হিদ মাহমুদ হাসান দেওবন্দি রহমাতুল্লাহ ওই ভয়কে জয় করে আমি পরীক্ষায় সাকসেসফুল হব এই কথা বলার পর বলল এই এদেরকে বন্দী করো ভিতরে নিয়ে যাও সাত দিন সবচেয়ে ছোট শাস্তি যেটা দিছে সাত দিন পর্যন্ত কোনো খাবার দাবার দেয় নাই জোরে বলেন কয় দিন সাত দিন পর্যন্ত কোনো খাবার দাবার দেয় নাই পুলিশের প্রধান বলতেছে দেখো তো দুর্বল টুর্বল হয়ে গেল কিনা সাত দিন পরে সাত দিন কয় রোজার সমান চোদ্দটা রোজার সমান বলেন কয় রোজার সমান চোদ্দটা রোজার সমান দেখো তো দুর্বল টুর্বল হয়ে গেল কিনা যাওয়ার পরে দেখে আল্লাহ আকবার কোন দুর্বল টুর্বল হওয়া তো দূরে থাক সাত দিন পরে যায় দেখে আগে যেই শক্তি নিয়ে এই উস্তাদ এবং সাগরের জিকির শুরু করছিল এখন ওই শক্তির চেয়ে আরো শক্তি বেড়ে গেছে আগে তো বৈশা জিকির করতেছিল এখন রুমের ভিতরে দৌড়ায় আর মাওলা পাকের নামের জিকির চালাইয়া যায় বলেন এরপর শুধু তাই না এর কিছুদিন পরে হযরত হুসাইন আহমদ মাদানী কিতাবের মধ্যে লেখেন উস্তাদকে একটা গোডাউনের মধ্যে প্রতিদিন রাতে বেলা নিয়ে যাওয়া হইতো গোডাউনের মধ্যে নিয়ে যাইয়া হযরত শাইখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দিকে রড গরম কইরা কইরা পিছনে সেকা দিত আর বলতো আমাদের পক্ষে ফতুয়া দে আমাদের পক্ষে ফতুয়া দিলে তোরে ছেড়ে দিব এই রড গরম কইরা লাল বানাইয়া পিছনে সেকা দিত হযরত হুসাইন আহমদ মাদানী বলেন আমি উস্তাদের কাপড় উঠানোর পরে দেখলাম কোমরের ভিতরে কোনো গোস্ত নাই হাড্ডিগুলো দেখা যায় ওই হাড্ডিগুলো কালো কয়লার মতো হয়ে গেছে ওই সময় হযরত শেখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি বলতেন তোমরা আমাকে এইটুক শাস্তি দিয়া মনে করতেছো ইমানকে কাইডা নিয়ে যাইবা আমাকে ভয় দেখায় ফেলবা তোমাদের ভয়ের কাছে আমার ইমানকে বিক্রি করে ফেলবো না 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 শুনে নাও শুনে নাও শুনে নাও তোমরা যদি আমার টুকরা টুকরা কইরা ওই টুকরাগুলো আগুনের মধ্যে নিক্ষেপ করো আল্লাহ যদি আমাকে আবারও জীবন দান করে আবারও টুকরা টুকরা করো আবারও আগুনে নিক্ষেপ করো আবারও জীবন দান করেন আবারও টুকরা টুকরা করো আবারও আগুনে নিক্ষেপ করো তারপরে আমি মাহমুদুল হাসান দেওবন্দি আমার ঈমান তোমাদের কাছে বিক্রি করতে পারবো না তোমাদের ভয়কে আমি ভয় পাবো না তাহলে বলেন আল্লাহ মুমিনদেরকে পরীক্ষা করবেন কয় জিনিস দিয়া পাঁচ জিনিস দিয়া এক নাম্বার বলে নাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ভয় দিয়ে পরীক্ষা করবেন দুই নাম্বার ওয়াল জুউ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে খোদা দিয়ে পরীক্ষা করবেন জোরে বলেন আল্লাহ আমাদেরকে কি দিয়ে পরীক্ষা করবেন খোদা জোরে জোরে বলেন খোদা দিয়ে পরীক্ষা করবেন খোদা দিয়ে যখন পরীক্ষা করবেন ডানের বাড়িতে গরুর গোস্ত পাকানো হবে বামের বাড়িতে মুরগি পাকানো হবে সামনের বাড়িতে বিরিয়ানি পাকানো হবে কিন্তু আপনার বাড়ির মধ্যে কোনো কিছুই নাই পান্তাবাতও নাই তখন আপনার মুখ দিয়ে এই কথা বের হয়ে যায় কিনা যে আল্লাহ আর কাউরে পাইলা না আমার এই পাইলা মনে হয় আল্লাহ আমারে ভালোবাসে না আমার বান্দা এই কথা বলে কিনা এই জন্য আমি আল্লাহ খোদা দিয়া পরীক্ষা করব খোদা দিয়া পরীক্ষা করার পরে ওই বান্দা খোদা দমনের জন্য পেট পূজার জন্য ওই বান্দা কি সুদের কাজে লিপ্ত হয়ে যায় কিনা ওই বান্দা কি হারামের পথে চলে যায় কিনা টাকা উপার্জনের জন্য সন্তান খোদা খোদা বইলা কানবে এই সন্তানের চেহারা দেখা আমি আল্লাহকে ভুলে যায় কিনা সন্তানের পেটে খাবার দেওয়ার জন্য ও কি চুরির পিছনে ছুটে কিনা ও কি ঘুষের পিছনে ছুটে কিনা ও কি সুদের পিছনে ছুটে কিনা আমি আল্লাহ পরীক্ষা করব আমি আল্লাহ পরীক্ষা করব যদি সাকসেসফুল হয়ে যায় তো আল্লাহ ওই বান্দাকে সুসংবাদ দেয় আর যদি সাকসেসফুল না হয় আল্লাহ পাক রব্বুল আলামিনের শাস্তি হাশরের ময়দানে অপেক্ষা করতেছে আল্লাহ আমাদেরকে খোদা দিয়া পরীক্ষা করবেন জোরে বলেন কি দিয়া খোদা দিয়া বলেন তো নবীর পরিবারের যে খোদা আল্লাহ দিয়েছিলেন এর চেয়ে বেশি খোদা কি আমাদের ঘরের ভিতরে আছে জোরে বলেন নবীর পরিবারে কেমন খোদা ছিল নবী জি হযরতে ফাতেমার বাড়িতে গেছেন গেটের মধ্যে টোকা দিছেন ভিতর থেকে কান্নার আওয়াজ গেট খুলেন না নবীজি বলেন এই ভিতরে কাঁদতেছে কে হযরতে ফাতেমা বলেন আব্বু
আমি কান্দেছি কেন কান্দেছো আব্বু আম্মু তুমি কেন কান্দেছো হযরতে ফাতেমা বলেন আব্বু এই গেট খুললে এই গেট খুলে যা আপনার সামনে আমি দাঁড়াবো ওই দাঁড়ানোর মতো উপযুক্ত কাপড়টুকু আমার শরীরে নাই সুবহানাল্লাহ কার ঘরের মধ্যে কোনো কাপড় চোপড় নাই উপযুক্ত কাপড় কার ঘরে নাই যিনি সরকারে দো জাহানের কন্যা শুধু কন্যাই যে তাই না আল্লাহর পরে নবীজি সবচেয়ে বেশি মহব্বত যাকে করতেন তার নাম হযরতে ফাতেমা তার ঘরের মধ্যে উপযুক্ত কাপড় নাই তিনি কে যিনি জান্নাতের সমস্ত যুবতীদের সর্দারনি তার ঘরের মধ্যে অভাব তিনি কে যিনি জান্নাতের সমস্ত যুবকদের সর্দারের আম্মা তার ঘরের মধ্যে অভাব কোন কাপড় চোপড় উপযুক্ত কাপড় পয়ড়া নবীজির সামনে দাঁড়ানোর মতো কাপড় যখন নাই নবীজি নিজের চাদর মুবারক দরওয়াজার উপর দিয়ে বলেন ফাতেমা এটা পড়ো এরপর গেট খোলো হযরতে ফাতেমা ওই চাদর পয়ড়া গেট খুলে আল্লাহু আকবার নবীজি দেইখা আদরের কন্যাকে নবীজি দেইখা আর সহ্য করতে পারে নাই শিশু বাচ্চার মতো হাউমাউ করে কান্না আরম্ভ করে দিছে শিশু বাচ্চার মতো হাউমাউ করে কান্দেন হযরতে ফাতেমাও কান্দেন নবীজির কান্না দেখে হযরতে ফাতেমাও কান্দেন নবীজিও কান্দেন এরপর ভিতরে যায় যাওয়ার পরে দেখে কি হাসান হোসেন কাঁদতে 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 এদের চোখের এই জায়গা দিয়ে দাগ হয়ে গেছে এদের পেটের সাথে পিঠ মিশে গেছে হাসান হোসেনের এমন অবস্থা ক্ষুধার তাড়নায় এরা যে একটু শ্বাস ছাড়বে ভালো মতো শ্বাস ছাড়ার শক্তিটুকু নাই এমন অবস্থা চলতেছে হযরতে ফাতেমাকে নবীজি বললেন চুলার পাড়ে একটা পাতিলা দেখা যাইতেছিল ওই পাতিলার ভিতরে একটা চামচ রাখা দেখা যায় নবীজি বললেন কিছু কি পাক হইতেছে কিনা হযরতে ফাতেমা বলেন আব্বু কিছুই পাক হচ্ছে না নবীজি বললেন তাহলে ওই পাতিলাটা কিসের ওই পাতিলার ভিতরে যে চামচ ওইটা কিসের পাক না হইলে ওখানে ওই পাতিলা কেন নবীজি প্রশ্ন করার পরে হযরতে ফাতেমা বলেন আব্বু বড়দেরকে তো সান্ত্বনা দেওয়া যায় বড়দের ক্ষুধা লাগলে সান্ত্বনা দেওয়া যায় কিন্তু ছোট বাচ্চা ওরা তো মাসুম ওদের তো সান্ত্বনার জেহেন এখনো হয় নাই সান্ত্বনা বুঝার মতো ক্ষমতা ওদের এখনো হয় নাই ওরা তো ছোট বাচ্চা ওরা তো আবুস ওরা যখন আম্মু ক্ষুধা লাগে আম্মু ক্ষুধা লাগছে এই কথা বইলা কান্দে আমি দুঃখিনী মা আর সহ্য করতে পারি না সান্ত্বনার ভাষাও আর নাই কি বলে সান্ত্বনা দিব এই জন্য ওরা যখন কান্না করে ওদের সামনে দিয়ে একটা পাতিলা আমি নামাই এই পাতিলাটা ওদের চোখের সামনে দিয়ে চুলার দিকে নিয়ে যাই ওদেরকে বুঝাই যে এই তো তোমাদের জন্য রান্না করতে যাইতেছি ওরা এটা দেখে কিছুটা কান্না বন্ধ করে এরপর আমি যতক্ষণ ওরা কাঁদতে কাঁদতে ঘুমায় না যায় আব্বু বিশ্বাস করেন ততক্ষণ পর্যন্ত ওই পাতিলা রেখা ওদের কাছে আমি মা আসতে পারি না ওই পাতিলা রাখতেই থাকি পাতিলার ভিতরে আওয়াজ করতেই থাকি যখন ওরা ঘুমাইয়া যায় এরপর আমি মা ওদের কাছে আসি এত অভাব নবীজি বললেন তুমি এই কথা আমার আগে বলো নাই কেন বলো কয়দিন ধরে খাও না হযরতে ফাতেমা বলেন আব্বু তিন দিন ধরে আমিও খাই না আমার নাতিরাও কিচ্ছু খায় না নবীজি বললেন তুমি আমাকে আগে বলো নাই কেন হযরতে ফাতেমা বলেন আব্বু আপনারে কেমনে বলবো আপনার চেহারাটা তো শুকায় গেছে না খাইতে খাইতে দেখি তো আপনার পেটের অবস্থা কি নবীজির পাঞ্জাবি উঠায় উঠানোর পরে দেখে হযরতে ফাতেমা নবীজির পেটে ক্ষুধার তাড়নায় সহ্য করতে না পাইরা নবীজি তিনটা পাথর বাইদা রাখছে আপনারা বলেন আমাকে নবীজি কি আল্লাহর কাছে চাইলে আল্লাহ পাহাড়কে নবীজির জন্য খানা বানায় দিতে পারতেন না পারতেন অবশ্যই তারপরেও কেন আল্লাহর কাছে খানা চান না বলে আমি যদি পেট ভরে রাখি তাহলে আল্লাহ যে মুমিন বান্দাদেরকে দ্বিতীয় জিনিস ক্ষুধা দিয়ে পরীক্ষা করবেন ওই পরীক্ষায় তো সাকসেসফুল হওয়া যাবে না ওই পরীক্ষায় তো অংশীদার হওয়া যাবে না আমি ওই পরীক্ষায় অংশগ্রহণ কইরা সাকসেসফুল হইয়া এরপর উম্মতকে আমি শিখাবো আমি যদি খাবার চাই তাহলে উম্মত কোথায় যাবে আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজির জন্য পুরা উহুদ পাহাড়টাকে বানিয়ে দিতে পারতেন খাবার কিন্তু নবীজি নেন না এরপরে নবীজি বলেন ও ফাতেমা হাসান হোসেনকে রেডি করে দাও রেডি করে দেওয়া হয় বলে আব্বু কোথায় নিয়ে যাবেন বলে আমি ওদেরকে খানার ব্যবস্থা করব রেডি করে দেওয়া হয় হাসান হোসেনকে নিয়ে নবীজি শহরের ওলিতে গলিতে ঢুইকা নিজে কামলা হইয়া চিৎকার দিয়ে বলতে থাকেন এ শহরবাসীরা তোমাদের কারো বাড়িতে কি কোনো কাজের মানুষের দরকার আছে কিনা আমরা যেটা গ্রাম্য ভাষায় কামলা বলি অথবা বদলা বলি এই এরকম বদলা ব্যক্তির দরকার আছে কিনা কামলার দরকার আছে কিনা কিছুক্ষণ পর
এক ইহুদি মুশরিক ব্যক্তি আয়েশা বলতেছে হ্যাঁ আসো আসো আমার বাড়িতে কাজের মানুষের দরকার চলো একটা কুয়া দেখানো হয় বলে এই কুয়ার ভিতর থেকে এক বালতি করে পানি উঠাইবা এই পানি এক বালতির বিনিময় আমি তোমাকে দুইটা করে খেজুর দিব হযরতে আকায় নামদার তাজেদার মদিনা কুয়া থেকে এক বালতি করে পানি উঠায় বিনিময় দুইটা করে খেজুর পায় ডানরানে হোসেনকে বসাইয়া বামরানে হাসানকে বসাইয়া নিজে কাজ কইরা হযরতে হোসেনকে দেয় একটা খেজুর হযরতে হাসানকে দেয় একটা খেজুর আদরের নাতিকে দেয় একটা খেজুর নবীজি একটু নিজেও খায় একটা খেজুর ও মেরে মুহতারাম ভাইও নবীজির শরীরও তখন ছিল দুর্বল কারণ যিনি সাত দিন ধরে খায় না তার শরীরের অবস্থা কি তার তো বালতি উঠাইতেও কষ্ট হয় নবীজি বালতি উঠাইতে উঠাইতে এক পর্যায়ে হঠাৎ করে নবীজির হাত থেকে বালতিটা ছিটকে পড়ে যায় নিচে নিচে পড়ে যাওয়ার পর ওই ইহুদি দৌড়াইয়া আয়েশা বলতেছে এই তোমার সাহস তো কম না আমার বালতি তুমি ফালায় দিলা এই বালতি এত গভীর কুয়া গভীর তলদেশের কুয়া এই কুয়া থেকে আমি বালতি আনবো কেমনে এই কথা বইলা রাগান্বিত হইয়া নবীজির গালের মধ্যে ঠাস কইরা চর লাগাইয়া যায় নবীজির গালের মধ্যে যখন চর লাগায় নবীজি বলেন এ মিয়া তুমি মনে হয় অনেক কষ্ট পেয়ে গেছি কষ্ট পেও না কষ্ট পেও না এই বালতির জন্যই তো তোমার দুঃখ তাই না কোনো দুঃখ কইনো না কোনো টেনশন কইরো না তোমার বালতি আমি আইনা দিতেছি বিসমিল্লাহির রহমানির রহিম বইলা ওই গভীর তলদেশের কুয়ার মধ্যে হাত দেয় এটা হলো নবীজির মুজিজা আল্লাহ পাক রব্বুল আলামিন গভীর তলদেশের কুয়ার বালতি নবীজির হাতে আইনা দেয় নবীজি বলে এই নাও তোমার বালতি এবার এর আগে আরেকটা কাহিনী ঘটে সেটা কি ওই ইহুদি যখন নবীজির গাল মোবারকের মধ্যে থাপ্পড় দেয় নবীজি তার হাতটা ধরে বলে ভাই তোমার এই হাতের মধ্যে কি কোনো ব্যথা পাইছো কিনা এই হাতের মধ্যে কোনো আঘাত পাইছো কিনা এত জোরে আমাকে থাপ্পড় মারলা অবশ্যই হাতের মধ্যে ব্যথা পাইছো আরে নবীজিকে আল্লাহ বানাইছেন হুলুকে আজিম দান করেছেন হযরতে মুসাকে আল্লাহ দিয়েছেন হুলুকে হাসান হযরতে ঈসাকে আল্লাহ দিয়েছেন হুলুকে করিম আমাদের নবীজিকে আল্লাহ দিয়েছেন হুলুকে আজিম ইন্নাকা লাআলা খুলুকিন ইন্নাকা লাআলা খুলুকিন আজিম খুলুকে আজিম কি কেউ আপনারে থাপ্পড় মারলো আপনি তাকে মাফ করে দিলেন পাশাপাশি তার খোঁজ খবর নিলেন আপনাকে কেউ গালি দিল আপনি তাকে হাদিয়া দিলেন হযরতে ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইকে যারা গালা গাল দিত ইমামে আজম আবু হানিফা তাদের জন্য হাদিয়ার গাঠি হাদিয়ার গাঠি তাদের বাড়িতে পাঠিয়ে দিত জিজ্ঞাসা করা হতো আরে তারে গালা গালি দেই আর সে আমার হাদিয়া দেয় কেন হযরতে ইমামে আজম আবু হানিফা বলে যে নাকি আমাকে গালি দিবে তার আমল নামা থেকে আমল আমার কাঁধে আইসা পড়বে আমার আমল নামায় যোগ হবে আমার গুণাগুলা তার কাছে যাবে অতএব তুমি আমার গালি দিয়ে আমার উপকার করলা নাও তোমার আমি হাদিয়া দিলাম এই হলো সাহাবা একরামদের জিন্দিগি ইমামে আজম আবু হানিফার মতো আল্লাহওয়ালাদের জিন্দিগি নবীওয়ালা জিন্দিগি আল্লাহ আমাদেরকে খুলুক আজিম দান করুক বলি আমিন মেরে মোহতারাম ভাইও তো বলতেছিলাম নবীজি তার হাত ধরে আদর করে দেয় প্রথমে অবাক হয়ে যায় এরপরে নবীজি বালতি উঠায় দেওয়ার পরে আরো অবাক হয়ে যায় আজীব অবস্থা আমি কারে মারলাম কারে আমি মারলাম সে আমারে আবার আদর করে দিল আমারে মারবে তো দূরে থাক উল্টা আদর করে দিল আইয়ামে জাহিলিয়াতের যুগ চলতেছে কেউ কারো গায়ে থুথু দিলে উল্টা তাকে হত্যা করা হয় সেখানে আমি ওরে মারলাম ও আমারে আদর করলো সেখানে আমার বালতিটারেও আইনা দিল কেমনে আনলো বুঝলাম না নবীজি ওর থেকে দূরে সরে যায় বিদায় হয়ে নবীজি যখন চলে যায় আল্লাহু আকবার আল্লাহু আকবার ওই ইহুদির মাথার ভিতরে এই প্রশ্ন ঘুরে এই ব্যক্তিটা কে রে আমার এটা জানতে হবে এই ব্যক্তিটার পরিচয় কি রে এটা আমার জানতে হবে এই প্রশ্ন যখন ঘুরপাক খায় হঠাৎ করে একজনের সাথে সাক্ষাৎ হয় জিজ্ঞাসা করে ভাই এক ব্যক্তি কুরাইশ বংশের তার বাড়ি মক্কাতে এবং তার নাম মুহাম্মদ ও ভাই এ ব্যক্তিটারে চিনুনি এ ব্যক্তিটা কে তার আখলাক দেখে আমার তাকে ভালোবাসতে মনে চাইতেছে এবার বলতেছে এই শোনো এই ব্যক্তির সাথে কি হয়েছে জানোনি কয় কি হয়েছে কয় এই ব্যক্তিটার সাথে এই এই ঘটনা ঘটছে শেষে আমি তাকে একটা থাপ্পড় মারছিলাম ওই ব্যক্তি বলতেছে হায় হায় তুমি কারে থাপ্পড় মারলা তুমি চিনুনি তাকে জানুনি তাকে তিনি কে তিনি হাদিয়ে কুল ফখরে রাসূল ইমামুল আম্বিয়া সাইয়্যিদুল আম্বিয়া খাতামুন নবিয়্যিন রাহমাতুল লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কার গালের মধ্যে চট মারছো যাও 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 চলে যাও
তার কাছে ক্ষমা চাও মাফ না করা পর্যন্ত তার পা ছাড়বা না মাফ চাইতেই থাকো সে যদি মাফ না করবে সে যদি না মাফ না করে তোমার আখিরাত বরবাদ দুনিয়াও বরবাদ ওই ইহুদি ব্যক্তির দিলের ভিতরে অনুশোচনা আসে আল্লাহকে বলে আল্লাহ নবীর কাছে মাফ চাইতে যাব কিন্তু কোন মুখ নিয়ে আমি মাফ চাইতে যাব আমার তো মুখ নাই আমি তার اخلاق দেখে আমার দিল সাক্ষী দিতেছে সেই শেষ নবী আল্লাহ আমি তার কাছে কোন চেহারা নিয়ে যাব আল্লাহ যেই হাত দিয়ে আমি তারে মারলাম মালিক রে এই হাতটা আমি আর রাখব না এই হাতটা আমি কেটে ফেলব নিজে নিজের হাত কাটা আল্লাহকে বলে আল্লাহ এরপরেও যদি এটা দেখে নবী আমারে maaf করে আমার হাত যাওয়ার কারণে আর দুঃখ থাকবে না কাটা হাতটা ওই কাটা হাতটা টুকরা হাতটা রে খাতের মধ্যে নিয়ে নবীর সামনে যাইয়া ধপাস করে পড়া পায়ের সামনে পড়ে বলে হযরত আমি আপনাকে চিনি নাই আমারে maaf করে দেন নবীজি বলেন কি হইছে কয় আপনারে আমি থাপ্পড় মারছিলাম এই দেখেন কাটা হাত নিয়ে আসছি হযরত তারপরে যদি আপনি আমারে না maaf করেন তাহলে আমার জাহান্নাম ছাড়া আর কোনো গতি নাই নবীজি বললেন এ মিয়া আমার maaf পাওয়ার জন্য কি হাত কাটার দরকার আসেনি আল্লাহ আমারে বানাইছেন রহিম আল্লাহর এক নাম রহিম بسم الله الرحمن الرحيم نبي رو اك نام رحيم لقد جاءكم رسول من انفسكم عزيز عليه ما عنتم حريص عليكم بالمؤمنين رؤوف رحيم اي رحيم امان نبي جي الله رو اك نام رحيم امارو اك نام رحيم الله ركسه ماف چايله الله جو دي ماف کره ده امي تو تاري بندو আমি তো তার শিক্ষায় শিক্ষিত হইছি আমার কাছে maaf চাইলে আমি কেন maaf করব না আমি তো তোমারে শুরুতেই maaf করে দিছি হাত কাটার কি দরকার ছিল এই পাগলামি আর কখনো করব না দাও হাত আমার কাছে দাও আল্লাহু আকবার এখানে নবীজির আরেকটা মুজিজা দেখা যায় হযরত নবীজি হাতটা নবীজির হাতের মধ্যে নিয়া আল্লাহু আকবার ওই হাতটা ওই ভাঙা হাতের মধ্যে কাটা হাতের মধ্যে জোড়া লাগাইয়া বিসমিল্লাহির রহমানির রহিম বইলা নিজের থুতু মুবারক মেসেজ করে দেয় হাত আবার আগের মতো জোড়া লাগিয়া যায় রহমাতুল লিল আলামিন খান দশ খোদা বন্দে করিম রহমাতুল লিল আলামিন খান দশ খোদা বন্দে করিম খলক খলক কওল ফাল হাদি সমতে ও হামিদ খলক খলক কওল ফাল হাদি সমতে ও হামিদ ওমা ارسلناك الا رحمه للعالمين الله اكبر বলেন এই ঘটনাটা বলার মকসদ হলো নবীর ঘরের মধ্যে কেমন অভাব চলতেছে বলেন নবীজি আল্লাহর কাছে চাইলে কি আল্লাহ খাবারের গোডাউন নবীজির কাছে আইনা দিতে পারতেন না তা নবীজির কি দরকার কামলা খাইটা হাসান হোসেনকে খাওয়ানোর কি দরকার ছিল যেই নবীজি নামাজের মধ্যে দাঁড়ান না সাহি শরীফের 1493 নম্বর হাদিস সূর্য গ্রহণ চলতেছে সূর্য গ্রহণের সময় নবীজি নামাজের ভিতরে দাঁড়াইছেন নামাজে দাঁড়াইছেন সূর্য গ্রহণের নামাজ নামাজের মধ্যে নবীজি দেখলেন হঠাৎ করে সাহাবায়ে কেরাম দেখতেছেন নবীজি নামাজের ভিতরে হাতের বাঁধনটা ছেড়া একটু সামনে আগায় গেলেন কি যেন ধরতে গেলেন কিন্তু ধরতে পারলেন না আবারও পিছনে চলে আসলেন আবারও হাত বাঁধলেন সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন নামাজের পর ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নামাজের মধ্যে এটা কি দেখলাম এই আপনাদের মনোযোগ অন্যদিকে দেখতেছি হযরত যখন আসবে তখন বয়ান করব ইনশাআল্লাহ হযরত আসলেই আমি ছেড়ে দিব কিন্তু অন্যদিকে তাকাবো না কার কার মনোযোগ নাই আল্লাহু আকবার বলে দুই হাত আল্লাহরে দেখায় দেন এই যে আমি মনোযোগ অন্যদিকে দেখতেছিলাম এই জন্যই আকামটা করলেন এই জন্য বয়ান শুনবো মনোযোগ দিয়া না না দিয়া জোরে বলেন মনোযোগ দিয়ে না না দিয়ে এই তো বয়ান শেষের দিকে খুব মনোযোগ দেন ও মেরে মোহতারাম ভাইও তো সাহাবায়ে কেরাম দেখলেন খেল করেন নবীজি সূর্য গ্রহণের নামাজ পড়াইতেছেন হঠাৎ করে সাহাবায়ে কেরাম দেখলেন নামাজের ভিতরে নবীজি হাতের বাঁধনটা ছেড়া একটু সামনে গিয়ে গেলেন কি যেন ধরতে গেলেন কিন্তু ধরতে পারলেন না আবারও পিছনে চলে আসলেন আবারও হাত বাঁধলেন সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আজকে নামাজের মধ্যে এটা কি দেখলাম বলে কি দেখলা বলে নামাজের মধ্যে দেখলাম আপনি নামাজের ভিতরে হাতের বাঁধনটা ছেড়া একটু সামনে গিয়ে গেলেন কি যেন ধরতে গেলেন কিন্তু ধরতে পারলেন না আবারও পিছনে চলে আসলেন আবারও হাত বাঁধলেন কাহিনী তো বুঝলাম না নবীজি বলেন ও সাহাবীরা
তোমরা দেখেই ফেলছো যেহেতু তাহলে বলি আজকে নামাজের মধ্যে দেখতে পাইলাম আল্লাহ নামাজের ভিতরে পুরো জান্নাতটা কোলে নিয়া আমার নামাজের সামনে আয়না রাইখা দিছে আর আস্তে বলেন সুবহানাল্লাহ লিল্লাহি তাকবীর আজকের মাহফিলের প্রধান অতিথি সাহেবের আগমন মুফতি বশির সাহেবের আগমন মাহফিলের পক্ষ থেকে কিয়ের লাল গোলাপ নিয়া নেতা গো স্লোগান দিতে দিতে খালি এখানে লাল গোলাপ আসে না লও সালাম শুভেচ্ছা মাহফিলের পক্ষ থেকে মেরে মোহতারাম ভাই ও এই দেখতে স্টেশনে যাইতেছি সাহাবায়ে কেরাম দেখলেন নামাজের ভিতরে নবীজি হাতের বাঁধনটা ছাইড়া সামনে আগে গেলেন প্রশ্ন করলেন সাহাবায়ে কেরাম বললেন ইয়া রাসূলুল্লাহ এটা কি দেখলাম নবীজি বলেন ও সাহাবীরা শোনো আমি নামাজের ভিতরে দেখলাম আজকে নামাজের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন পুরো জান্নাতটা কোলে নিয়া আমার নামাজের সামনে আয়না রাইখা দিছে আমি নামাজের ভিতরে তাকাই আমি নামাজের ভিতরে দাঁড়ায় দাঁড়ায় দেখতেছিলাম জান্নাতি নাজ নেয়ামতগুলো দেখা যায় জান্নাতি ফল দেখা যায় জান্নাতি আনার দেখা যায় জান্নাতি কমলা লেবু দেখা যায় জান্নাতি ডালিম দেখা যায় এর মধ্যে একটা ফল জান্নাতি আঙ্গুর ফল আঙ্গুর ফলের একটা থোড়া আমার সামনে আনা হয় এমনিই তো পেটে খোদা আরো জান্নাতি আঙ্গুর ফল দুনিয়াতেই আঙ্গুর ফল যখন ঝুলায় রাখে ফলের দোকানদাররা দেখতে কতটা চমৎকার দেখলে জিভে জল আইসা যায় আর জান্নাতের আঙ্গুরের থোড়া ওটা দেখতে না জানি কেমন লেগেছিল নবীজি বলেন এমনিই পেটে খোদা আবার ওই দিক দিয়া জান্নাতি আঙ্গুরের থোড়া আমার চোখের সামনে যখন নামাজের ভিতরে আনলো আমি আর নিজেকে কন্ট্রোল করতে পারলাম না নামাজের ভিতরেই অটোমেটিক আমার হাত জান্নাতের আঙ্গুরের থোড়া ধরার জন্য সামনে চলে গিয়েছিল অটোমেটিক আমার হাত সামনে চলে গিয়েছিল সাহাবায়ে কেরাম বললেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ তো আপনি হাত দিছিলেন জান্নাতের আঙ্গুরের থোড়া ধরার জন্য হাত দিয়ে আনলেন না কেন আনলে তো আমরাও একটু খাইতে পারতাম আমরাও একটু দেখতে পারতাম নবীজি যেই উত্তর দিছেন দুই হাদিসে দুই রকম উত্তর এক হাদিসের উত্তর হলো এটা এক রকম উত্তর হলো এটা যে আমি আনতে চাইছিলাম কিন্তু ভাবলাম না রে আনলে এই ফল যদি আমি খাই দুনিয়াতে তো আমার আর ক্ষুধা লাগবে না জান্নাতি আঙ্গুর দুনিয়ার একবার যদি কেউ খায় এর জীবনে আর কোনো সময় ক্ষুধা লাগবে না কয় এই ফল আমি আনলে ওই যে ক্ষুধার পরীক্ষা আল্লাহ মুমিনের থেকে নেবেন ওই পরীক্ষায় আমি সাকসেসফুল হতে পারবো না এই জন্য আমি চিন্তা করলাম না রে এখানে আর খাবো না এখানে ক্ষুধার পরীক্ষা দিয়ে যাব হাসরের ময়দানে বাকিটা খেয়ে নিব জান্নাতেই ভোগ করব দুনিয়াতে পরীক্ষা দিয়ে যাব জান্নাতে এই পরীক্ষার ফলাফল নিব পরীক্ষা ছাড়া কিছু নিতে চাই না যেই নবীর সামনে জান্নাতি আঙ্গুর ফল ঝোলে সেই নবী জান্নাতের আঙ্গুর ফল হাতের কাছে পায়াও পরীক্ষা আল্লাহর পরীক্ষা দেওয়ার জন্য কয় লাগবে না সরায় নিয়ে যান মহতারাম হাজিরিন বলেন তাহলে এই নবীর ঘরের মধ্যে অভাব আমাদের চেয়ে কম না বেশি বেশি আবার আল্লাহর কাছে চাইলে আমাদের থেকে দ্রুত দিত নাকি আরো দেরিতে দিত দ্রুত দিত কিন্তু তারপরেও এত অভাব থাকা সত্ত্বেও নবীজি পরীক্ষায় সাকসেসফুল হওয়ার জন্য আল্লাহর কাছে চালও নাই অভিযোগও করেন নাই আর আমাকে অভিযোগ দুই দিন যদি মাদ্রাসায় একটু ডাইল দেয় খানা খারাপ দেয় আল্লাহ হুজুরে মো তামিম সাহেব সব টাকা পয়সা বাইরে লয়ে যায় হুজুরে ভাল না এই মাদ্রাসায় পড়ুন না এগুলা যারা বলে আল্লাহ তাদের রিজিক ভবিষ্যতে আরো খারাপ করে দেয় আরো খারাপ করে দেয় আমরা মাদ্রাসায় পড়ছি দেখেছি যারা আল্লাহ পাকের নিয়ামত আল্লাহ পাকের রিজিকের দোষ ধরে বেড়াইছে ওই ছাত্ররা বড় হইয়া মানে আলেম হইতে পারে নাই হইলেও আলেম হইলেও এদের দ্বারা দিনের কোনো খেদমত আল্লাহ নিতেছেন না তাহলে এই জন্য কখনো কোনো অবস্থায় রিজিক আল্লাহ যা দেয় এটার প্রতি কোনো আপত্তি করবো না তো পেটে ক্ষুধা থাকলে কখনো আপত্তি করবো না তো নবীর ঘরের থেকে বেশি অভাব আমার কাছে এসে যায় নাই তো তো আমি কেন আপত্তি করব নবী না করলে আমি কেন করব এজন্য আল্লাহ আমাদেরকে দুই নাম্বার পরীক্ষা করবেন ক্ষুধা দিয়ে বাকি তিনটা এই তিনটা পর্যন্ত যাইতে পারলাম না আল্লাহ তৌফিক দিলে বাকি তিনটা বলে দিব শুধু অর্থগুলো বলি এক নাম্বার ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ ভয় দিয়ে পরীক্ষা করবেন দুই নাম্বার ওয়ালজু ক্ষুধা দিয়ে পরীক্ষা করবেন তিন নাম্বার ওয়ানাকসিম মিনাল আমওয়াল মাল আমার মাল আল্লাহ ধ্বংস করে পরীক্ষা করবেন
والانفس الله امر جان کے ধ্বংস করে পরীক্ষা করবেন والسمرات الله امر ক্ষেতের ফসলাদি ধ্বংস করে পরীক্ষা করবেন এই পরীক্ষা যদি সাকসেসফুল হয় আল্লাহ বলেন অবশ্যই সাবিরিন الذين اذا اصابتهم مصيبه قالوا انا لله وانا اليه راجعون اولئك عليهم صلوات এক নাম্বার পুরস্কার আমি আল্লাহর পক্ষ থেকে অনুগ্রহ সালাওয়াতুম মির রাব্বিহিম ওয়া রাহমা দুই নাম্বার পুরস্কার সর্বদা আমি আল্লাহর পক্ষ থেকে তার উপর শান্তি বর্ষিত হবে তিন নাম্বার পুরস্কার ওয়া উলাইকা হুমুল মুহতাদুন সে হলো হেদায়েত প্রাপ্ত বান্দা চার নাম্বার পুরস্কার নবী জি হাদিসের মধ্যে বলেন যারা নাকি বিপদে মুসিবতে ধৈর্য ধারণ করবে হাশরের ময়দান কায়েম হওয়ার পরে মিজানের পাল্লায় বদ নেক বদআমল নেকআমল ওজন করার আগেই হিসাব নিকাশের আগেই আল্লাহ মুসিবতে ধৈর্য ধারণকারীদেরকে আগে জান্নাতি বানায় দিবে সুবহানাল্লাহ হিসাব নিকাশ হয় নাই আগেই আল্লাহ তাদেরকে জান্নাতি ঘোষণা দিয়া এরপর হিসাব নিকাশ শুরু করবেন আল্লাহ আমাদেরকে আল্লাহ আমাদেরকে সমস্ত মুসিবতে ধৈর্য ধারণ করে সামনে আগাবার তৌফিক দান করুক আল্লাহ সবরের মাধ্যমে আল্লাহ জান্নাত দেয় আমাদেরকে জান্নাত নসিব করাক সবাই বলে আমিন